আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসছি বর্তমান সময়ের ক্রাশ। কারণ এই যে আমার হাতে দুইটা প্রসেসর দেখতে পাচ্ছেন, এই দুটো এমন আকর্ষণীয় একটা প্যাকেজ, এমন চলছে বর্তমান সময়ে, প্রচুর চলছে, প্রচুর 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 এতটা চলছে। রাইজেন 5600G বর্তমান সময়ের ক্রাশ। ক্রাশের উপরে ক্রাশ হচ্ছে রাইজেন 5700G। কি করতে চান? আমার তরুণ ভাইয়েরা কিন্তু গেমিং করতে চান। গেমিংয়ের মা বাপ হচ্ছে এই রাইজেন 5600G 5700G। এক্সট্রা কোনো গ্রাফিক্স কার্ড লাগবে না, বাড়তি কোনো খরচ নাই। এটার মধ্যে বিল্ট ইন যে গ্রাফিক্স আছে, এটা দিয়ে কিন্তু স্মুথলি আপনারা গেমিং করতে পারবেন। যারা গেম করার কথা ভাবছেন, ইয়ং ভাইয়েরা আমার, তারা কিন্তু চোখ বন্ধ করে আপনারা এই দুইটা প্রসেসর দিয়ে পিসি বিল্ড করে নিতে পারেন। রাইজেন 5600G 5700G প্রচুর পরিমাণে। আর শুধু গেমিং না ভাই, যারা গেম ছাড়া অন্য কাজ করতে চান, গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং, ওয়েব ডিজাইন, এমএস ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, যা করতে চান সব কাজ কিন্তু করতে পারবেন এই রাইজেন 5600G দিয়ে। এই দুইটা ছাড়াও আরেকটা প্যাকেজ থাকছে ইন্টেলের। এটা কত দিচ্ছেন ভাই? i7 6 Gen। i7 এটা কিন্তু আবার বলাই যায় যে কি চমৎকার একটা প্যাকেজ i7 6 Gen থাকছে। সুতরাং আজকে কিন্তু ক্র্যাশ কম্পিউটার ক্র্যাশ থাকছে। শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে কিন্তু আপনারা এই ভিডিও থেকেই কম্পিউটার নিতে পারবেন। চলো তাহলে শুরু করা যাক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ আখতারুল ইসলাম, এসপি ট্রেডের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আশা করি মেহেরবান আল্লাহর অশেষ মেহরবানিতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে কি দেখবো? হ্যাঁ, বরাবরের মতন আজকে আমরা তিনটে প্যাকেজ নিয়ে আসছি। আর তিনটে প্যাকেজই আপনারা দেখছেন যে আমরা সবসময় চেষ্টা করি বাজেট অনুপাতে সেরা পিসিগুলো আপনাদের হাতে তুলে দেওয়ার। আজকে যে বলা হলো যে ক্র্যাশ আসলে এটা আপনার i7 এর 6 Gen, এটাও আপনার ওভারক্লক করতে পারবেন। রাইজেন 5600G দিয়ে ওভারক্লক করতে পারবেন, 5700G দিয়েও ওভারক্লক করতে পারবেন। অর্থাৎ কাজের জন্য বেস্ট তিনটি পিসি। কেমন চলতেছে এগুলো? এটা আলহামদুলিল্লাহ এখন আসলে বর্তমানে মার্কেটের পরিপ্রেক্ষিতে এখন টপ আছে এই পিসিগুলো। এগুলো ওকে, আজকে পাঁচটা শুরু করব না এই পাঁচটা শুরু করব? আমরা প্রথম থেকে শুরু করি, এই পাঁচটা শুরু করি। ওকে, এখানে প্রসেসর হিসেবে আমরা রেখেছি ইন্টেলের i7 6 Gen এর প্রসেসর। এই প্রসেসরে 4 কোর 8 থ্রেড এবং 8 MB ক্যাশের প্রসেসর। এই প্রসেসরের আসলে বলতে দ্বিধা নেই, এই প্রসেসর 6700 মডেলের একটা প্রসেসর। এখানে এর স্পিড বুস্ট স্পিড আছে 4 এবং ওভারক্লক আছে 3.4 GHz এর প্রসেসর। অর্থাৎ এই প্রসেসর দিয়ে আপনারা যারা ওভারক্লক করতে চান ইনশাআল্লাহ তারা করতে পারবেন। আচ্ছা, আর এটা কিন্তু আসলে i7 এর প্রসেসর বলার অবকাশ নাই যে এইটা কিন্তু মিড বাজেটের ভিতরে মনে করেন যে এই প্রসেসর দিয়ে পিসি বিল্ড করলে আপনার আশানুরূপ যে কাজগুলো করতে চান ইনশাআল্লাহ সেগুলো করতে পারবেন। ওকে, তারপরে এখানে মাদারবোর্ড হিসেবে রেখেছি আসুসের একটি মাদারবোর্ড 1 বছর ওয়ারেন্টি সহ 110 মাদারবোর্ড। এবং এখানে আপনার ইচ্ছা করলে 448 অথবা 88 16GB র্যাম এই মাদারবোর্ডে ইউজ করতে পারবেন। ওকে, আচ্ছা। এখানে স্টোরেজ হিসেবে আমরা রেখেছি ওরিও ব্র্যান্ডের 256GB একটা SSD, এটা 3 বছর ওয়ারেন্টি সহ একটি SSD। আর আমরা ওরিও দিয়ে এর আগে অনেক কাজ করেছি, ইনশাআল্লাহ এর ফিডব্যাকটা এবং রিড রাইটটা অনেক ভালো বলে আমরা আজকেও রাখতে বাধ্য হয়েছি। আচ্ছা, ওকে। এখানে র্যাম হিসেবে আমরা রেখেছি HyperX এর একটি র্যাম, এটা হিটসিনালা র্যাম এবং DDR4 8GB একটি র্যাম। আর এই র্যাম দিয়েও আমরা দেখছেন যে হিউজ পরিমাণ পিসি বিল্ড করছে এবং এর ফিডব্যাকটা অনেক ভালো। আচ্ছা, এখানে পাওয়ার সাপ্লাই হিসেবে রেখেছি অবো ব্র্যান্ডের 2 বছর ওয়ারেন্টি সহ বিগ ফ্যানের একটি পাওয়ার সাপ্লাই। আর এটাও একটি নিউ সার্কিটের পাওয়ার সাপ্লাই। আপনারা এই পাওয়ার সাপ্লাই দিয়েও আপনারা দেখছেন যে আমরা হিউজ পরিমাণ পিসি বিল্ড করে এসেছি এবং এর ফিডব্যাকটা ভালো। আর আমি আপনাদের অবগতির জন্য বলতে চাই যে যেটাই আমাদের কাছে খারাপ রিপিটেশন মনে হয় সেটা পরবর্তীতে আমরা দিই না। এখানে মাউস কিবোর্ড হিসেবে রেখেছি iMice-এর N300, এটা মাউস অ্যান্ড কিবোর্ড। আচ্ছা আচ্ছা, এটা আপনারা ইচ্ছা করলে লাইট অন অফ করে রাখতে পারবেন এবং এইটা আপনারা যারা অন্ধকারে কাজ করতে চান তাদের জন্য এই কিবোর্ড মাউসটা অনেক বেটার হবে আশা করি। আচ্ছা, এখানে ক্যাসিং হিসেবে আমি রেখেছি অভো ব্র্যান্ডের 335G মডেল একটি ক্যাসিং আমার ভাই। এই ক্যাসিংটা আসলে সামনে টেম্পার গ্লাস আছে এবং সাইডে টেম্পার গ্লাস আছে, সামনে 3টে RGB ফ্যান আছে এবং পিছনে একটা RGB ফ্যান আছে। আসলে এই মিড বাজেটের ভিতরে এই ক্যাসিংটা আমার কাছে সেরা মনে হয়েছে আর এই প্যাকেজের অনুপাতে আমার কাছে ভালো মনে হয়েছে বলে আমি এখানে রেখেছি। আর যেহেতু পিসিগুলো আপনারা পিসি আমরা যেহেতু ডেমো দেখাই, আপনাদের বারবার বলে থাকি পিসি যেহেতু আপনারা নেবেন আপনারা প্রত্যেকটা ডিভাইস স্পেয়ার করে নিতে পারবেন। আর এই পিসিটা টোটাল আমাদের কাছে নিতে পারবেন অনলি 22,500 টাকা। i7 6 Gen 8GB র্যাম, 256GB SSD, 110 মাদারবোর্ড, একটি মাউস কিবোর্ড দিয়ে আপনারা 22,500 টাকায় আমাদের কাছ থেকে এই পিসিটা নিতে পারবেন। আচ্ছা, ওকে, থ্যাংক ইউ। চলে যাব নেক্সট প্যাকেজে। জি, আসলে
দ্বিতীয় যে প্যাকেজ নিয়ে আমি কথা বলবো, এখানে আসলে আমরা ইন্টেলের প্রসেসর রাখিনি, আপনারা দেখে বুঝতে পারছেন। এখানে আমরা রাইজনের 5600G একটা প্রসেসর রেখেছি, রাইজন 5-এর 5600G প্রসেসর। এই প্রসেসরটা আপনারা বলতে পারেন i5 10 জেনের চেয়ে বেটার। আপনারা i5 10 জেনের পিসি যারা, i5 10 জেন তো খুব ভালো প্রসেসর, কিন্তু তার থেকে বেটার প্রসেসর 5600G। এখানে 6 কোর এবং 12 থ্রেড এবং 19 MB ক্যাশের প্রসেসর। এর স্পিড 3.90 থেকে 4.4 GHz পর্যন্ত আপ ডাউন করবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা 3 বছর ওয়ারেন্টি সহ একটি প্রসেসর। আর আপনারা জানেন যে কম বাজেটের ভিতর যারা আসলে 2 লাখ 3 লাখ 2.5 লাখ বা 1 লাখের উপরে যারা পিসি বিল্ড করতে চান, বা 50,000-এর ভিতর যারা পিসি বিল্ড করতে চান, তাদের জন্য এটা আসলে বেটার একটা প্রসেসর। বেটার হবে এটা। ওকে। এখানে মাদারবোর্ড হিসেবে আমরা রেখেছি MSI A520M এ পুরো মডেল একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডটায় 2টা র্যাম স্লট আছে। আপনারা ইচ্ছা করলে 8816 অথবা 1616 32GB র্যাম ইউজ করতে পারবেন। এটাও 3 বছর ওয়ারেন্টি সহ একটি মাদারবোর্ড। আচ্ছা। এখানে স্টোরেজ হিসেবে আমরা রেখেছি ওরিও ব্র্যান্ডের 256GB M.2 NVMe। আচ্ছা আচ্ছা। এটা 3 বছরের ওয়ারেন্টি সহ একটি M.2 NVMe। আর আমরা ওরিও দিয়ে কাজ করেছি এবং এর ফিডব্যাকটা ভালো পেয়েছি বলে আমরা রাখতে বাধ্য হয়েছি। আর এখানে র্যাম হিসেবে রেখেছি টিম গ্রুপের একটি র্যাম, এটা লাইফ টাইমের একটি র্যাম, DDR4 8GB 32 মেগাহার্টজের একটি র্যাম। এটাও হিট সিগন্যাল র্যাম, এটাও কিন্তু অফিসিয়াল র্যাম, দেখে বুঝতে পারছেন। আচ্ছা। এখানে মাউস কিবোর্ড হিসেবে রেখেছি আপনাদের অনেকের প্রিয় iMaus-এর 900-এর একটি মাউস কিবোর্ড। এটা কিন্তু কম্বো মাউস কিবোর্ড এবং এই মাউস কিবোর্ডটা কিন্তু অনেক ভালো মাউস কিবোর্ড। আচ্ছা আচ্ছা। এখানে পাওয়ার সাপ্লাই হিসেবে রেখেছি এক্সপ্রেস ব্র্যান্ডের একটি পাওয়ার সাপ্লাই, এটা 2 বছর ওয়ারেন্টি সহ একটি পাওয়ার সাপ্লাই। আর আপনারা জানেন যে আমি নিউ সার্কিট পাওয়ার সাপ্লাই ছাড়া পিসি বিল্ড করি না, এইটাও 2 বছর রিপ্লেসমেন্টের পাওয়ার সাপ্লাই। ইনশাল্লাহ এই পাওয়ার সাপ্লাই দিয়ে পিসি বিল্ড করছি এবং এই পাওয়ার সাপ্লাইয়েরও রিপিটেশনটা অনেক ভালো, বলতে দ্বিধা নেই যে এই ধরনের পাওয়ার সাপ্লাই দিয়ে আমাদের আসলে ওয়ারেন্টি আসে না বললেই চলে। এখানে ক্যাসিং হিসেবে আমরা রেখেছি গেম পাওয়ারের 02 মডেল একটি ক্যাসিং। এই ক্যাসিংটাও দেখেন সামনে টেম্পার গ্লাস আছে এবং সাইডে টেম্পার গ্লাস আছে এবং এটা কিন্তু কালার চেঞ্জ হয় ভাই। কালার চেঞ্জ হবে? কালার চেঞ্জ হয় এবং ইচ্ছা করলে আপনারা কালার অফ করে রাখা যাবে। কালার অফ করে, অনেকেই বলে যে ভাই আমাদের এমন একটা ক্যাসিং দেন যেটা হলো 8GB থাকবে এবং ক্যাসিং ফ্যানগুলো থাকবে এবং আমরা লাইট অফ অন করতে পারি। সেই ক্যাসিং এর এই ক্যাসিং এর লাইটটা অফ কিন্তু ফ্যান ঘুরতেছে, ফ্যান ঘুরছে। আবার ইচ্ছা করলে আবার লাইটটা আমরা জ্বালাতে অন করে দিলাম এবং কালারটা চেঞ্জ করে নিলাম। কালার চেঞ্জ করে খুব সুন্দর একটা ক্যাসিং, দেখেন সুন্দর একটা, মানে খুবই সুন্দর একটা ক্যাসিং, চমৎকার। আর এই প্যাকেজটা টোটাল আপনারা আমাদের কাছে নিতে পারবেন অনলি 30,500 টাকায়। 30,500 টাকায় 5600G দিয়ে 520 ভোল্ট দিয়ে এই টোটাল দিয়ে আপনারা পাবেন 30,500 টাকায়। অসাধারণ অসাধারণ। যারা গেমিং করতে চান চোখ বন্ধ করে চলে আসবেন। ওকে, চলে আসবে পাশে ভাই। এরপর 5700 আপডেট। এখন আসলে 5700G বলতে পারেন, আমি যেমন ওইটা বলছিলাম i5 10 জেনের বরাবরের চেয়ে একটু ভালো প্রসেসর, এইটাও i7 10 জেনের চেয়ে ভালো আমি মনে করি। এই জন্য এই প্রসেসর হিসেবে আমরা এখানে রেখেছি রাইজন 7 5700G একটা প্রসেসর। এই প্রসেসর 8 কোর 16 থ্রেড এবং 20 MB ক্যাশের প্রসেসর। 8 কোর 16 থ্রেড এবং 20 MB ক্যাশের প্রসেসর এবং এইতে আপনারা বলতে দ্বিধা নেই ভাই, এর স্পিড হলো 3.8 GHz এবং যখন এটা আপনারা ওভারক্লক করবেন তখন 4.6 পর্যন্ত উঠবে। আচ্ছা আচ্ছা। আর এই প্রসেসরটা 3 বছর ওয়ারেন্টি সহ একটি প্রসেসর। আর রাইজনের প্রসেসরের যে গ্রাফিক্সটাকে রেডিয়ন গ্রাফিক্স, এটা হয়তো আমি এইটা 5600G রেডিয়ন গ্রাফিক্স আছে এবং এইটাও 5700G রেডিয়ন গ্রাফিক্স আছে। অর্থাৎ আপনারা গ্রাফিক্সের কাজ যেগুলো করতে চান মিড বাজেটের ভিতরে এই প্রসেসরটা দিয়ে সব কিছু করতে পারবেন ইনশাআল্লাহ। ওকে। এখানে মাদারবোর্ড হিসেবে আমরা রেখেছি গিগাবাইটের B450M মডেল একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ড 3 বছর ওয়ারেন্টি সহ একটি মাদারবোর্ড এবং এটাও কিন্তু একটা অফিসিয়াল মাদারবোর্ড। এখানে আপনার ইচ্ছা করলে 8816 অথবা 1616 32GB র্যাম ইউজ করতে পারবেন। আচ্ছা। এখানে স্টোরেজ হিসেবে আমরা রেখেছি HP ব্র্যান্ডের 250GB M.2 NVMe, এটা 3 বছর ওয়ারেন্টি সহ M.2 NVMe। এখানে র্যাম হিসেবে আমরা রেখেছি আপনাদের সবার প্রিয় কোশিয়ার ব্র্যান্ডের DDR4 8GB 3200 মেগাহার্টজের একটি র্যাম। এই র্যামটাও কিন্তু অফিসিয়াল, কারণ এই র্যামটা আমরা এইগুলো এই জন্যই দেখাই যে আমরা যদি এই র্যামগুলো অনেক সময় এই ব্র্যান্ডগুলো দিয়ে যদি আমরা আনঅফিসিয়াল দিই বা এই করলে অনেক কমে যায়, এটা অনেক এইতে যেন আপনারা প্রতারিত না হন। যেখান থেকে নেন দেখে শুনে নেবেন এবং বুঝে নেবেন। আর এখানে ভাই পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা রেখেছি, দেখেন এই পাওয়ার সাপ্লাইটা এটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই, FSP একটা পাওয়ার সাপ্লাই এবং হাইড্রোকে 500 জেনুইন 500 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, এটা 80+ পাওয়ার সাপ্লাই ভাই। অর্থাৎ এই পাওয়ার সাপ্লাইটা 5 বছর ওয়ারেন্টি সহ একটি পাওয়ার সাপ্লাই, এটাও কিন্তু স্মার্টের একটা প্রোডাক্ট। আর এই পাওয়ার সাপ্লাই দিয়ে আমরা আলহামদুলিল্লাহ পিসি বিল্ড করা শুরু করছি এবং এর ফিডব্যাকটা মনে হচ্ছে ভালো হবে। আচ্ছা আচ্ছা, এই জন্য আমরা রেখেছি। আচ্ছা, আর এই পাওয়ার সাপ্লাই দিয়ে পরবর্তীতে আপনারা যদি গ্রাফিক্স কার্ড ইউজ করতে চান, পরবর্তীতে আর নতুন করে পাওয়ার সাপ্লাই
লাগবে এই না। ইনভেস্ট করা লাগবে না, এই পাওয়ার সাপ্লাই দিয়ে আপনারা গ্রাফিক্স কার্ড ইউজ করতে পারবেন। ওকে। আর এখানে আসলে বলতে দ্বিধা নেই ভাই, এখানে মাউস কিবোর্ড হিসেবে রেখেছি আপনার প্রিয় হ্যাঁ। 4-in-1। এখানে মাউস আছে, কিবোর্ড আছে, মাউস প্যাড আছে এবং এটা হেডফোন আছে। হেডফোন আছে, খুবই এটা চমৎকার। কম্বো প্যাক, Combo অর্থাৎ pack। একের ভিতর 4। আচ্ছা আচ্ছা। আর ক্যাসিংটা আসলে ভাই, ক্যাসিংটার বিষয়ে Boost বলে casing এটা না? 335 ডি এর রিমোট কন্ট্রোলিং ক্যাসিং। এই ক্যাসিংটা আসলে এখন খুব রিমোটের, আপনারা অনেকে বলেন যে ভাই আমার রিমোট, এটা 12টা কালার হয়, 12টা colour হয় দেখেন। এবং আপনারাও এই ক্যাসিং লাইটটা অফ রেখে ফ্যানগুলো অন রাখতে পারবেন। দেখেন 12টা কালার, এই একটা কালার 1 2 3 4 5 6 7 8 9 10 11 12টা কালার এবং কালারটা চেঞ্জ করে কালারটা অফ রাখতে পারবেন, এবং কালারটা অফ রাখতে পারবেন, ইয়াগুলো ঘুরবে, ফ্যানগুলো ঘুরবে। দেখেন চমৎকার, রিমোট দিয়ে কিন্তু কন্ট্রোল করতে পারবেন, আপনি শুয়ে চালাতে পারবেন, চমৎকার একটা সিস্টেম রয়েছে। ওকে, অসাধারণ সিস্টেম। 3টা আছে সামনে, পিছনে একটা না? জি জি, 4টে ARGB ফ্যান আছে, এআরজি ফ্যান আছে, উপরে ডাস্ট ফিল্টার আছে, USB 3 আছে, USB 2 আছে, LED বাটন আছে, পাওয়ার বাটন আছে, সাথে তো রিমোট কন্ট্রোলিং মাধ্যমে আপনারা সবকিছু কন্ট্রোল করতে পারবেন। অসাধারণ। দেখেন রাইজের 5700G কত টাকা পড়বে ভাই? এইটা অনলি 42500 টাকা। 42,500 আমি এই প্যাকেজটা আপনাদের জন্য রেখেছি। Okay. অনেকে কিন্তু ভাই, আমি আপনাদের বলি, অনেকে কিন্তু দেখেন রেট কম দেয়, সেখানে প্রসেসরটা ঠিক রাখে, কিন্তু অন্যান্য যে ডিভাইসগুলো আছে, মাদারবোর্ড বা অন্যান্য যেগুলো আছে, ওইগুলো কিন্তু অনেক এক্সপার করে। এই জন্য আপনারা যেখানে সেখান থেকে পিসি না নিয়ে, প্রতারিত না হয়ে ভালো কোনো প্রতিষ্ঠান থেকে পিসি ক্রয় করবেন, এবং বিশ্বস্ত জায়গাতে পিসি ক্রয় করলে আপনারা ইনশাল্লাহ ঠকবেন না। ওকে, থ্যাংক ইউ আক্তার ভাই, আপনাকে ধন্যবাদ। আপনাকেও অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।